হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। এটা গোদরেজ কোম্পানি ফ্রিজ করতে এসেছে। ফ্রিজের কুলিং কয়েলটা কাস্টমার নষ্ট করেছে। এটা নতুন কয়েল, এটা পুরনো কয়েল। তো পুরনো কয়েলটা কাস্টমার চাকু দিয়ে ফুটো করে ফেলেছে, যার জন্য আর হবে না। তো এই কয়েলটা নতুন করে লাগাচ্ছি। আর এই টাইপের কয়েলগুলো ইনস্টল করার সময় অনেকটা সাবধানের সঙ্গে কাজ করতে হয়। তাড়াহুড়ো একদমই করা যাবে না। আর আমি কোনো কাজেই তাড়াহুড়ো করি না, এক্স্যাক্ট প্রপার টাইম নিয়ে কাজটা করি, তাতে যতক্ষণ লাগবে লাগুক। কয়েলটা লাগানো হয়ে গেছে, এগুলো ওয়েল্ডিং করে নিয়েছি, মানে ঝালাই করে নিয়েছি। দেখুন, এটা পাইপটাকে সুন্দর করে ফোমের ভিতর থেকে নিয়ে সেট করেছি, ভ্যাকুমে বসিয়েছি। এটা আমার শালাবাবু আছে, আমার সঙ্গে কাজে হেল্প করছে। এটা আর 600 সিলিন্ডার আছে, তো ভ্যাকুমে বসানোর পর ভ্যাকুম একটু কাটিনি, কিছুক্ষণ হোল্ড করেছি। করার পর ফাইনালি গ্যাসটা দেওয়া শুরু করেছি। অলরেডি কুলিং হওয়া শুরু হয়ে গেছে। এখন আমার সব যত সেট আপ আছে সেটাকে আমাকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে হবে। তারপর এক্স্যাক্ট একবার দেখবো যে ফাইনাল ঠিকঠাক আইস আসছে কিনা। তো ফ্রিজটা ঠিকঠাকই আইস চলে এসছে, আইসের আস্তরণটা ঠিকঠাক চলে এসছে। বাকি ফিডব্যাক কাস্টমার থেকে ফোন করে শুনবো যে ঠিকঠাক আইস জমেছে কিনা। কাজ করাতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।